আল্লাহর জমিনে দাঁড়ায় যখন আল্লাহর নাফরমানি গুনার কাজ করি, রুমের বদ্ধ রুমের ভিতরে দরজা জানালা লাগায়, আল্লাহ তিনি এত দয়াবান, দরজার নিচ দিয়ে অক্সিজেন পাঠাই আমি নিঃশ্বাস নেওয়া শুরু করছি। গুনাহ করতেছি আল্লাহর জমিনে, অপমান করতেছি আল্লাহ তখন নিঃশ্বাস পাঠাচ্ছে। বিনা অপরাধে যিনি পিঠের মধ্যে আঘাত নেয়, অপরাধ করে না, আঘাত পাচ্ছে না, যখন জিজ্ঞেস করে অপরাধ করছে সন্তানে, তাকে তো মার দেওয়া দরকার না, বলে যে দিস আমার চোখের সামনে দিস না, আমার চোখের সামনে দিস না। আর আমার চোখের সামনে যদি আমার সন্তান কলিজার টুকরা যদি তুই মারস, তোরা মারস, কিন্তু আমার সামনে মারে